540 টাকায় 7-8 জায়গায় ঘোরাবে। তো আমি জানি না কী ঘোরাবে, তো চলো দেখা যাক যে এটা রিয়েল মানে ইনভেস্টমেন্টটা কেমন। কারণ এটা আমার জানা ছিল না, এটা এখানে এসেই আমরা কালকে বিচ ঘুরছিলাম তখন মানে এটা দেখলাম। চলো এটা দেখা যাক। এটা কি দিচ্ছে? এটা জলের বোতল, জলের বোতল দিয়েছে, নো ব্র্যান্ড। নিম্বু পানি লাগে রেখে জানি না এটা কি, এটা টেস্ট করবো পরে। তো আর এখান থেকে যদি বুক করতে হয় তোমার, এটা যদি ভালো লাগে আর এটা যদি তোমরা বুক করতে যাও তাহলে ডিসক্রিপশনে আমি এদের ওয়েবসাইটটা দিয়ে দেবো। কতটা দেখতে পাচ্ছ না জানি না, এটা এই যে হচ্ছে এটা শিপ ডক। আর ওইদিকে একটা সেকশন আছে, এইদিকে একটা সেকশন আছে। এখন চাঁদ দেখা যাচ্ছে, দেখো জলের বোতলটা ওটা 5-6টা লেবু মনে হচ্ছে দিয়ে দিচ্ছে, মানে এত টক ওটা, মানে এতটাই টক। খেলাম আর মাথা খারাপ হয়ে গেল, এতটাই টক ছিল ওটা। On board, we have just started. We will be at sea in a few minutes. 3 mainly helps you not vomit at sea. I repeat, to avoid vomiting at sea, please drink the juice finish. Thank you. Oh, okay. Sea sickness. Look at my man showing you how to wear the life jacket. In case of emergency, we will call it emergency. Okay. All the seats are equipped with the life jacket. It's only for emergency. Don't use it now. Just put it on your body and buckle it. That's it. Yeah, that's simple. Thank you. তো সি সিকনেস থেকে বাঁচতে এটা বলতে খেতে বলছে। অনেক খেয়ে যা কাছে মানে 50টা লেবু মানে ভেতরে আছে, ওটা পন্ডিচেরি লেবু দিয়ে দিয়েছে। এ বোটটা যা তা রকম হিলতে শুরু করেছে। এখানে দেখো চাও সার্ভ করা হচ্ছে। ক্যাপ্টেন্স রুম, এই দেখো সবাই সামনে চলে গেছে। আর এখানে রেস্টরুমও আছে। এরকম করে টয়লেট হবে কি করে? টয়লেট করতে করতে তো যা তো অবস্থা হয়ে যাবে। টয়লেট আছে, টয়লেটে লোকজন পড়ে যাচ্ছে এদিক এদিক ওদিক করছে টয়লেটে, कोई अंदर घुसा है ना, वो गिरते पड़ते मरते टॉयलेट कर रहे हैं।
চলছে, কি বলবে আর। সবার অনেকের হালত খারাপ হয়ে গেছে দেখতে পাচ্ছ। গার্ডস টু দিস, হ্যাঁ इंडिकेटर ये क्या नीचे से बंधा हुआ है या ऐसे ही पानी में रख दिया? नहीं नहीं नहीं, पानी में ऐसे फ्लोट कर रहा है। You are still intact and many young generations are down. He is a vlogger and he feels young generations are down and she is still enjoying the things. So he is just taking all the